হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা দিয়েই আমি কিন্তু ভিডিও মোটামুটি স্টার্ট করেছিলাম। যাই হোক, তার আগে একটা দিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটাতে তোমরা রেসপন্স বেশি দিয়েছো এবং কিছু সাবস্ক্রাইবার যারা এসেছো তারা মেনলি এই ভিডিও থেকে এসেছো। ওই জন্য আবার এই ভিডিও একটা নিয়ে এলাম। তোমরা যেহেতু এটাতে কেউ আজে বাজে কমেন্টস করোনি, সেই জন্যই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিও যদি দেখতে চাও তাহলে কমেন্ট করবে, আর যদি দেখতে নাও চাও তাও কমেন্ট করবে। যেই দিকে পাল্লা বেশি ভারী থাকবে তো সেইটাই হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করছো না। যদি সবাই সাবস্ক্রাইব করতে তাহলে আমার সাবস্ক্রাইবারের সংখ্যাটা আরেকটু বাড়তো। তো আমি তোমাদেরকে জাস্ট রিকোয়েস্ট করছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে যেও। আর নো স্পিকিংয়ের একটা ভিডিও এসছে, ইয়ারের একটা ভিডিও এসছে, আর রিকোয়েস্ট এসছে আর কি। তো সেই ভিডিওগুলো ডেফিনেটলি আসবে, তোমরা একটু ধৈর্য ধরো, ঠিক আছে? আর এখন তোমরা এই ভিডিওটা এনজয় করতে থাকো। আমি বক বক করে আর তোমাদের মাথা খাচ্ছি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বাগান থেকে একটা দুব্বো ঘাসের ডগা নিয়ে নাকে সুড়সুড়ি দিয়ে নাকটাকে হ্যাঁচি দিয়ে তারপরে ব্লোয়িং করার, মানে নাক থেকে ওইগুলো বার করার চেষ্টা করছি। আমার নিজেরই ভীষণ ঘেন্না করছে, তো কী করবো, ভিডিও তো করতে হবে। ভিডিও করে ভাইরাল হতে হবে, ভাইরাল করে চ্যানেল বাড়াতে হবে, চ্যানেলটাকে গ্রো করাতে হবে, গ্রো করে নিজেকে মানে চ্যানেলটাকে মনিটাইজেশন করাতে হবে এবং তারপর কিছু আর্ন করতে হবে। তো এই সব চিন্তাধারা নিয়েই ইউটিউবে এসেছি, কিন্তু সেভাবে সাকসেস পাচ্ছি না। সেই জন্য তোমাদেরকে আমার রিকোয়েস্ট যে প্লিজ তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো, তাহলে আমি অনেকটা এগোতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবে। মশা, মাস্কিউটো। ক্লিন করে চলে এসেছি, তো আবার স্টার্ট করছি। পাখিগুলো আমাকে দেখছে, বার্ডস। দেখেছো? এখন তো বিকেলবেলা, তোমাদের জন্য বসে বসে নোজ ব্লোয়িং করছি।
তোমাদের অনেকের রিকোয়েস্ট থাকে সেই জন্য। আর চারদিকে আমাকে মশাতে ছেঁকে ধরেছে, বিকেল হলেই মশাদের উৎপাত বাড়ে।